আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি টেবিল ফ্যান। এটি মূলত প্রদীপ কোম্পানির একটি টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানটি মেরামতের জন্য আমার কাছে আসছে। এর প্রবলেমটা আমি আগে আপনাদের দেখিয়ে দিব, তারপরে আপনারা বুঝতে পারবেন। দেখেন, আমি সুইচ অন করার সাথে কিন্তু ফ্যানটি চলতেছে এবং ভালো স্পিডেই চলতেছে। কিন্তু এর প্রবলেম হচ্ছে কিছু সময় চলার পরে ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যায় আর চলে না। আবার মাঝে মধ্যে সুইচ দেওয়ার পরে ফ্যান চলে না, সুইচ দেওয়া থাকলে কিছু সময় পরে আবার নিজেই চলে। এই ধরনের প্রবলেম হলে আপনারা কীভাবে রিপেয়ার করবেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রিয় দর্শক, প্রবলেমটা দেখতে পাচ্ছেন, ফ্যান কিন্তু স্লো হয়ে গেছে এবং একটু পরেই দেখবেন থেমে যাবে। তো দেখতে পারলেন থেমে গেছে, অথচ এখানে কিন্তু সুইচ অন করাই আছে। ফ্যানটি কিছু সময় চলার পরে থেমে গেছে। এই অবস্থায় রেখে দিলে আবার কিছু সময় পরে চলতেও পারে, নাও চলতে পারে। তো আমি ফ্যানের খাঁচাটি খুলে নিচ্ছি। এর প্রবলেমটা আমি দেখাবো আপনাদের, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ করবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি খাঁচাগুলো খুলে নিচ্ছি, খোলার পরে আমি আপনাদের দেখাবো এর প্রবলেমটা কোথায় হয়েছে। অনেকে নতুন টেকনিশিয়ান ভাই যারা বোঝেন না তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। অনেকে নিচে খুলে কয়েলের তার মার এদিক সেদিক করে কানেকশন ঘুরায়ে চেষ্টা করে দেখেন, তাও ঠিক হয় না। তো এই ধরনের প্রবলেম আসলে আপনারা আগে সামনের এই বেসটি খুলবেন, খোলার পরে আমি যেভাবে দেখিয়ে দিছি সেভাবে চেক করবেন। এই মোটরের যে মুভিং আছে এই মুভিংটা আলাদা করে নেবেন আগে। তাই মুভিংয়ের নাটগুলো খুলে নিচ্ছি, মুভিংয়ের স্ক্রু খোলার পরে মুভিংটি আলাদা হয়ে যাবে এবং এই মোটরটাকে এই ঘেঁটি থেকে বের করে নিয়ে আসতে হবে, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। দেখেন, আমি বডিটাকে আলাদা করে নিচ্ছি এবং মোটরটাকে আলাদা করে নিয়েছি। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এই সমস্ত কাজ খুব ধৈর্য সহকারে এবং সময় নিয়ে করবেন, ব্যস্ত হবেন না, সতর্কতার সাথে করবেন। কারণ এই মোটরের যে তারগুলো আছে টান লেগে ছিঁড়ে গেলে বা কেটে গেলে পরবর্তীতে আপনার এই মোটরটি কিন্তু বাদ হয়ে যাবে। তো দেখেন, মোটরের সাথে যে মুভিংয়ের স্ক্রুপগুলো লাগানো আছে এইগুলো খোলার পরে মুভিংটি আলাদা হয়ে যাবে সম্পূর্ণ। তাই মুভিংটি আলাদা করে দিচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো যে প্রবলেমটা কোথায়। তার আগে আমি একটু ময়লা আছে এগুলো পরিষ্কার করে নিই। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করবেন, কাজ করতেও ভালো লাগবে, নোংরা অবস্থায় কাজ করবেন না। তো প্রবলেমটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে শ্যাফট, এই শ্যাফট কিন্তু গজে গেছে। শ্যাফটটি ক্ষয় হয়ে চিকন হয়ে যাওয়ার কারণে ফ্যানটি কিন্তু চলে, আবার মাঝে মধ্যে সেই ক্ষয় হয়ে যাওয়া জায়গাটা ঘেমে ওখানে জং চলে আসে এবং সেখানে জাম করে। তো দেখতে পাচ্ছেন এখানে জং চলে আসছে। তো এই জংটি আমি ঘষে নিব। তো আপনারাও এভাবে ঘষে নেবেন, মোটরটি চালিয়ে এখানে সিরিজ কাগজ ধরবেন, ধরার পরে দেখবেন জংটি চলে গেছে। এই জংটি তুলে ফেলতে হবে, তা না হলে এই শ্যাফটটি বের করা যাবে না, বুশ থেকে বেরোবে না, কারণ এখানে মোটা, এই জন্য এই জায়গায় বেঁধে যাবে। তো আমি এটা ঘষে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আগে। তো দেখতে পাচ্ছেন ঘষা হয়ে গেছে, জংটি এখন নাই।
তো আমি এখন ব্যাক পার্টটি খুলে আপনাদের দেখাবো যে শেপটি কি পরিমাণে ক্ষয় হয়েছে এবং কি পরিমাণে ক্ষয় হওয়ার পরে এই প্রবলেমটা আসে। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা আগে মোটর খুলবেন, খোলার পরে দেখবেন যে এই মোটরের শেপটি ভালো আছে না ক্ষয় হয়ে গেছে। যদি ক্ষয় হয়ে যায় শেপটি চেঞ্জ করে দিলেই এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। কিন্তু শেপ চেঞ্জ করার অনেক টেকনিক আছে, অনেক সতর্কতা অবলম্বন করতে হয়। এই শেপ চেঞ্জ করার সময়, এই বুশ চেঞ্জ করার সময় অনেক টেকনিশিয়ান ভাই মোটরটি নষ্ট করে ফেলেন এবং অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার মোটরের শেপ বুশ চেঞ্জ করার পরেও প্রবলেম যা তাই, ফ্যান জাম হয়ে যাচ্ছে, জাম হওয়ার পরে ফ্যান চলে না, এরকম একটি অবস্থা। তা কি করে আমরা এগুলা মেরামত করব, তো কীভাবে এগুলা চেঞ্জ করতে হয়, কত সতর্কতার সাথে চেঞ্জ করতে হয়, এগুলো আমি এই ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এরকম সমস্ত নাট স্ক্রু যাই থাকুক এগুলো খুলে নেবেন। এই কয়েলটা যখন বের করবেন, এই কয়েলটা বের করা দেখেন এই যে টান লাগছে, এটা সাবধানতার সাথে বের করবেন। এই যে রোটার, এই রোটারের সাথে কিন্তু কয়েলের যদি বেঁধে যায় কয়েলটি কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে কয়েলটি কেটে যাবে। তো দেখেন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, এটি হলো কয়েল। এই কয়েলটাকে সতর্কভাবে পরিষ্কার করে সুন্দর করে এগুলোকে সরিয়ে রেখে দিতে হবে। তো এই কয়েলটা মূলত এই রোটারের সাথে আর্মেচারের সাথে যে যদি একটু বেঁধে যায় কোনোরকম, আর আপনারা টান দেবেন, টান দেওয়ার সাথে কিন্তু কয়েলটা টুস করে কেটে যাবে, টেরও পাবেন না। তো দেখেন আমি রোটারটা বের করতেছি, রোটারের সাথে যে শ্যাফটটি লাগানো আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণে এখানে ক্ষয় হয়ে গেছে, কালো হয়ে গেছে একেবারে। আমি আপনাদের মুছে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। তো সব থেকে বেশি ক্ষয় হয়েছে এই পিছনের সাইড। তো এতখানি ক্ষয় হয়ে গেছে, কালো হয়ে গেছে, যার কারণে এখানে জাম করে। যখন গরম হয়ে যায় ফ্যান চলতে চলতে ঘেমে যায় তখন এখানে জাম করে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এই শ্যাফটের যে পাখাটি খুলে নিয়েছি আমি। তো এই শ্যাফট চেঞ্জ করার আগে অবশ্যই এইভাবে মাপ দিয়ে নেবেন, না হলে পরবর্তীতে আপনি ফিটিং করার পরে মুভিং চলবে না, ফ্যানের পাখা সামনের খাঁচায় বেঁধে যাবে, বিভিন্ন রকমের প্রবলেম হবে। এই শ্যাফটটি যদি সামনে অথবা পিছনে একটু বেশি হয় বা বেশি বেরিয়ে যায় সেক্ষেত্রে প্রবলেম অনেক রকমের দেখা দেয়। তাই আমি এটাকে মাপ দিয়ে নিচ্ছি এবং শ্যাফট কিন্তু ছোট বড় হয়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমি নতুন শ্যাফট নিয়েছি, নতুন শ্যাফটটি পুরো সাদা দেখতে পাচ্ছেন। এটি মূলত নিকিল করা থাকে। এই নিকিলটি যদি উঠে যায় ফ্যান চলতে চলতে বুসে ঘষা লেগে লেগে নিকিল কিন্তু উঠে যায়, সেজন্য ফ্যান জাম করে। আর এই যে প্যাচটি দেখতেছেন এখানে মুভিংয়ের যে প্যাচ, পুরনো শ্যাফটের কিন্তু থ্রেডটি হচ্ছে মোটা এবং নতুন শ্যাফটের থ্রেডটি হচ্ছে চিকন, এবং নতুন শ্যাফট কিন্তু একটু বড় আছে দেখতে পাচ্ছেন, প্রায় 2 সুতার মতো বড় আছে। তো এই বড় থাকার কারণে কিন্তু অনেক নতুন টেকনিশিয়ান ভাই বুঝতে পারেন না, শেপ চেঞ্জ করে আর একটি শেপ লাগিয়ে দেন, কিন্তু শেপটি একটু বড় থাকে। তো আমি দেখেন আগের যে শেপ সেই শেপটের মাপটা দিয়ে দিচ্ছি দাগ। তো এই রোটার যখন লাগাবেন দেখেন এই রোটারটা যদি ঘুরে সেক্ষেত্রে কিন্তু ফ্যান উল্টো চলবে। টেকনিশিয়ান ভাই আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার ফ্যান আগে ভালো ছিল, শেপ বুশ চেঞ্জ করার পরে ফ্যান কিন্তু উল্টা ঘুরতেছে, তো এটা কেন হলো, কীভাবে হলো ওনারা বুঝতে পারেন না। তো মূলত এই রোটারটি যদি ঘুরে যায় তাহলেও কিন্তু ফ্যান উল্টো চলে। এখন দেখেন এই নতুন বুশটি আমি এখানে লাগাবো, শেপটি লাগানো হয়ে গেছে। এখন নতুন বুশ লাগানোর জন্য এখানে যে বুশ বাটির যে লক আছে 3টা, এই লকটা এরকম ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিয়ে এরকম সোজা করে দিলেই খুলে যাবে। তো ফ্ল্যাট দিয়ে এরকম চাপ দিয়ে সোজা করে প্লাস দিয়ে চাপ দিলেই সোজা হয়ে যায়। তো এই বাটির পরে দেখেন এখানে নতুন বুশ লাগিয়ে দিচ্ছি আমি। নতুন বুশটি লাগানো সহজ, তবে বুশটি সতর্কতার সাথে লাগাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম একটি কাঠের টুকরা নেবেন, এভাবে বাম হাতে ধরবেন নিচের দিকে এবং ডান হাতে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে
লকটি বাঁকা করে দিবেন। শুধু লকের পরেই বাড়ি দিবেন। অনেকে আছে যে জোরে বাড়ি দিয়ে এই বাটিটাকেই বাঁকা করে দেন, তারপরে দেখা যাচ্ছে ফ্যান সেট করার পরে ফ্যান জাম হয়ে যাচ্ছে। তো এই ধরনের কাজ করা যাবে না, সতর্কতার সাথে কাজ করবেন। তো সামনের বাটির বুস্ট চেঞ্জ করা হয়ে গেছে এবং রোটারও চেঞ্জ করা হয়ে গেছে। এখন আমরা এই পিছনের যে বাটির বুশ আছে এটাও আমরা চেঞ্জ করে দিব। তো সেম প্রসেস আগেরটার মতোই করবেন কাজ। তো বুশ লাগানো কমপ্লিট। এখন দেখেন এই কয়েলটা ঢুকানোর সময় সাবধানের সাথে ঢুকাবেন, কারণ ঢুকানোর সময় এভাবে কয়েলে তারের সাথে যদি রোটার বেঁধে যায় সেক্ষেত্রে কিন্তু তার কেটে যেতে পারে। খুবই সতর্কতার সাথে সুন্দরভাবে এটি লাগিয়ে দিবেন বাটি। আমি যেভাবে লাগিয়ে দিচ্ছি এবং আস্তে করে বাড়ি দিবেন যদি না বসে। তারপরে হাত দিয়ে ঘুরে দেখবেন শ্যাফটটি ইজি আছে কিনা। এরপরে স্ক্রুগুলো টাইট দিয়ে দিতে হবে। এখন দেখেন পাখার যে লকটি আছে শ্যাফটের সাথে আমি লাগিয়ে দিয়েছি। এই লকটি মূলত দেওয়া হয় যেন পাখাটি ভিতরের দিকে না চলে যায়। তো দেখেন আমি ফ্যানটি লাইন দেওয়ার সাথে কিন্তু মোটরটি চলতেছে। তো এইভাবেই শ্যাফট বুশ চেঞ্জ করতে হয়। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আশা করি বুঝতে পারছেন। তো এই ফ্যানটি আমি সেট করে আবারও চালিয়ে আপনাদের দেখাবো যে প্রবলেমটি আগে ছিল 2 থেকে 5 মিনিট চলার পরে ফ্যানটি বন্ধ হয়ে যেত, সেই প্রবলেমটি কি এখন আছে কি নাই দেখিয়ে দিব আমি। এবং এই মুভিংগুলো আমি যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবে সেট করে দিচ্ছি। তো যে কোনো কিছু খোলার আগে ভালো করে খেয়াল করবেন কোনটা কোথায় কীভাবে লাগানো আছে, ঠিক সেইভাবে সেট করার সময় লাগিয়ে দিতে হয়। তো এগুলো সতর্কতার সাথে সুন্দর করে ফিটিংস করবেন। ফিটিং করার পরে আপনারা আবারও টেস্ট করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফিটিং করার পরে কীভাবে টেস্ট করে আপনারা দেখবেন। এই টেবিল ফ্যানের যে শ্যাফটটি আমি লাগিয়েছি এই শ্যাফটে লাগানোর পরে অনেক সময় দেখা যায় মুভিং হয় না, শ্যাফট জাম করে। আমাকে অনেকে কমেন্ট করে থাকেন এবং আমি নিজেও এর ভুক্তভোগী। তো বাজারে যে শ্যাফটগুলো পাওয়া যায় এই শ্যাফটের থ্রেডটি থাকে চিকন, যার কারণে মুভিংয়ে প্রবলেম হয়। তো সেই জন্য আগে মুভিংটি চেক করে নেবেন খাঁচা পাখা লাগানোর আগে। তো দেখেন এরকম ফ্রি যদি থাকে মোটরটি চালিয়ে দেখবেন যে ফ্রি আছে কিনা, এরপরে মুভিং হয় কিনা মুভিংয়ের নবটি বসিয়ে দিবেন এভাবে। তো দেখতে পাচ্ছেন মুভিং হচ্ছে। তো এটি মূলত যদি অ্যাকুরেট মাপ দিয়ে আপনারা লাগাতে পারেন শ্যাফট তাহলে কিন্তু মুভিংয়ের সমস্যা হয় না। কিন্তু যদি অ্যাকুরেট মাপ মতো না লাগাতে পারেন তাহলে কিন্তু মুভিং হবে না, শ্যাফট জাম করবে। তো যাই হোক আমাদের প্রবলেম নেই এখন। আমি এখন খাঁচা পাখা সব এগুলো লাগিয়ে দিব। তো এই খাঁচা লাগানোর আগে খাঁচা লাগানোর যে বেসটি থাকে সেই বেসটি আমি মোটরের সাথে লাগিয়ে দিচ্ছি। এই বেজের সাথেই কিন্তু খাঁচাটি সেট হবে।
so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফ্যানটি এখন পুরোপুরি সেট হয়ে গেছে এবং পুরোপুরি কমপ্লিট। এখন আমি এর সুইচটি অন করব, চেক করব যে আমাদের ফ্যানটি চলতেছে কিনা ঠিকমতো। তো আমি সুইচ অন করে দিয়েছি, ফ্যানটি ভালোভাবে চলতেছে দেখতে পাচ্ছেন। আমি ফুল স্পিডে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখাবে। আল্লাহ হাফেজ।